আমি যখনই ভিডিও করতে বসি তখনই বিশ্বের চতুর্দিকে যত রকম আওয়াজ আছে হতে পারে আওয়াজ সব কটা হয়, কিছু করার নেই। আর প্রচণ্ড গরমে পাখাটাও চালাতে হয়। আর আমার মোবাইলটাও হয়েছে মানে আমার কথা কম ক্যাচ করে, বাইরের আওয়াজটা বেশি ক্যাচ করে। তোমরা চ্যাঁ চু পু পা আওয়াজ পাবে, বাট ডোন্ট মাইন্ড প্লিজ। বাই দ্য ওয়ে, গুড মর্নিং অ্যান্ড ওয়েলকাম টু মাই চ্যানেল। আশা করবো তোমরা প্রত্যেকে খুব ভালো আছো। আমি মোটামুটি ভালোই আছি। আর আমি আজকে একদম নতুন লুক নিয়ে তোমাদের সামনে একটা সুন্দর ভিডিও শেয়ার করবো বলে চলে এসেছি। নতুন লুক কেন বলছি, যারা আগের ভিডিওটা আমরা দেখেছো তারা জানো যে তোমাদের অনুরোধেই আমি আমার লুকটা পুরো চেঞ্জ করে নিয়েছি। এখন তো তোমরা দেখে আমাকে বুঝতেই পারছো আগের মতো লুকটা নেই। অবশ্য করে বলতো এই হেয়ার কাটিংটা করলে না মানে মুখটা সত্যি একটু অন্যরকম লাগে, বাট এই চুল খুলে রাখাটা আমার কাছে খুব একটা মানে দুরূহ ব্যাপার আর কি। যাক গে, সে কথা বাদ দাও। আজকে তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করতে চলে এসেছি সেটা হলো আমি নতুন কিছু নোজপিন কিনেছি। তো বন্ধুদের সঙ্গে সেটা অবশ্য করে শেয়ার করেছিলাম আমি, বাট আজকে সেগুলো পরে দেখাবো। আমি নিজেও পরে এখনও দেখিনি ট্রাই করে যে কেমন লাগছে বা কীভাবে পরতে হয় বা পরে কতক্ষণ আমি ওটাকে ক্যারি করতে পারবো কোনোটাই জানি না। তো তোমাদের সামনে সেরকমই একটা ভিডিও আমি শেয়ার করতে চলেছি আজকে। আর নোজপিনগুলো সত্যি খুব ইউনিক, আমার তো ভীষণ ভালো লেগেছে দেখতে তো ভীষণ ভালো, পরে কেমন লাগছে তোমাদের এবার সেটা দেখাই। আর নোজপিন খোলা পড়া করতে গেলে না আমার মানে নাকে সুসুরি লাগলে হাঁচি ফাঁচি হয়। আমি আজকে একটা নোজপিন দেখো পরে রয়েছে, এটা তোমাদের আমি আগে দেখেছিলাম, এটা গোল্ডের, বাট এটার ডিজাইনটা আমার না ভীষণ ভালো লাগে, তাই জন্য আজকে এই নোজপিনটা পরেই আমি ভিডিওটা তোমাদের সঙ্গে শুরু করেছি। বাট এই নোজপিনটা এবার তোমাদের আমি দেখিয়ে দিই কীভাবে খুলতে হয়। এই যে এটা দেখতে পাচ্ছ, আমি তো একটু সামনে নিয়ে আসি। এটা খোলা পড়া করাটা আমার একটু টাফ, মানে কষ্ট করেই পড়েছি, একটু বোরলিন দিয়ে নিয়েছি আগে থেকে। তো এটাকে একটু এমন করে ঘোরাতে হবে। এই খোলা পড়া করতে গেলেই আমার একদম আরে বাবরে, আর এইটা এরকম লম্বা তো তাই জন্য আরও লাগে। এই যে এই হলো আমার নোজপিন। এটা তোমরা আগেও দেখেছো, এর ডিজাইনটা খুব সুন্দর। তো এইটাকে প্রথমে আমি খুললাম, এবার আমি কিছুটা নিয়ে বসেছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এটাকে রাখি। এই দেখো, এটার মধ্যে আমার অনেকগুলো নোজপিন আছে, সেটা এবার তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তোমাদের আমি দেখিয়েছিলাম একটা একটা করে পড়ছি আর দেখাচ্ছি। আচ্ছা, প্রথমেই একটা অক্সিডাইজার করছি, এটাও তোমরা আগে দেখেছো, বাট এটা খুব সুন্দর ডিজাইনটা। এটা আমার যে বোনের সঙ্গে আমি হাতিবাগানে মার্কেটিং করতে গেছিলাম সে আমাকে কিনে দিয়েছিল। এই তো এইটাকে কেনার সময় মানে যে দোকানদার, তার তো মাথা খারাপ করে দিয়েছিলাম। আমি এদিকে ভিডিও কলে রয়েছি, ও ওদিকে ভিডিও কলে রয়েছে, ও ছবি তুলে পাঠিয়ে যাচ্ছে, আমি পছন্দ করে যাচ্ছি। এটাকে পড়তে হয় এরকম করে, এই যে দেখো, দেখতে পাচ্ছ এরকম আছে না, এই জিনিসটাকে একটু ফাঁকা করে নিতে। এই দেখো করেছি। এবার এটাকে ঢুকিয়ে দিই, চেপে দিই। এই দেখো, এই একটা নোজপিন মানে ফুটোর মধ্যে গলিয়ে যেভাবে মানে নাকছাবি নর্মালি পড়ে তার থেকে এটা অনেক সোজা পড়া, কিন্তু মানে ঘাম মুছতে গেলে খুলে না পড়ে যায়, আমার সেটা একটু ভয় লাগে। তো এইটা পরে কেমন লাগছে আমাকে জানিও। খুব পছন্দের নোজপিন এটা আমার। এবার এটাকে খোলার পালা, চলো এটাকে খুলি। এটাকে কিছুই না, একটুখানি না এটা টাইট করে দিয়েছি। এই যে বেরিয়েছে, এই একটা। আচ্ছা, এটা তোমরা দেখেছো, তোমাদের আরও একটা দেখাই। এটাও একটা অক্সিডাইজার, এটা কিন্তু আমি একদম ফার্স্ট টাইম পরবো তোমাদের সামনেই। এটা একটু বড়, দেখো আগে দেখে নাও ডিজাইনটা। আচ্ছা, এইবার হচ্ছে এটাকে একটু ফাঁকা করতে বলেছে, এরকম করে নাকের মধ্যে, বাবারে এত বড়, ঢুকিয়ে দাও, দিয়ে প্রেস করে দাও। মা গো, এ থাকলে হয় রে। এটা কি, এই দেখ, আমার ছেলেকে দেখাচ্ছি, বলো এটা পরে কেমন লাগছে। কিন্তু আমার মনে হয় না এটা পরে রাস্তাঘাটে বেরোতে পারবো বলে গো, এত বড়টা। খুব একটা টাইট হচ্ছে না, কিন্তু নাকের অনেক ভিতর পর্যন্ত গেছে। চলো এটা পরে আমি একটা ছবি তুলে নিই আগে। এটা পরে ছবি তোলা হয়ে গেছে, এটাকে রাখি। এবার এটাকে খুলি। না দেখতে বেশ ভালো লাগছে না, তোমরা একটু কমেন্টে জানিও। আমার তো ভীষণ ভালো লাগছে নাকছবির, মানে জিনিসটা দেখতে দারুণ। কতটা কি ক্যারি করতে পারবো সেটা তো আমার প্রবলেম, সেটা তো আর নাকছবির প্রবলেম নয়। চলো এটাকে এবার খুলে ফেলি।
হচ্ছে এইটা, এটা একটা ছোটোর ওপর করি। দেখো সামনে থেকে তোমায় দেখিয়ে দিই ডিজাইনটা কেমন, বুঝেছ? এবার বলো দূর থেকে কেমন লাগছে। ছোটোগুলো তবু ক্যারি করা যায়, বড়গুলো মানে রাস্তাঘাটে পড়ে যাওয়াটা অসম্ভব, কোনো অকেশান পারপাসে পড়লে তাও খুলে যাওয়ার ভয় আছে। এই একটা দুবার হাঁচি হয়ে গেছে, নাক শ্বশুর করছে। খুব পছন্দ, খুব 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 সুন্দর দেখতে হয়েছে। আচ্ছা এটা হচ্ছে এই দিক, এই দেখিয়ে দিই। এই হলো লাস্টেরটা। চলো এটাকে আবার পরি। পরার পলিসিটা একই রকম, এটা একটু ফাঁকা করে নিয়েছি, নিয়ে যাও। আমি এটা পরে দেখিনি কেমন লাগছে আমাকে, ঠিকঠাক পড়া হচ্ছে তো বন্ধুরা, একটু জানিও। এই দেখো এই নোজপিনটা কেমন লাগছে তোমাদের অবশ্য করে জানিও। নোজপিনটা পরে আমাকে কেমন লাগছে সেটাও জানাতে কিন্তু একদম ভুলো না, সেটা ভুলে গেলে কী করে চলবে বলো তো। ও দারুণ দেখতে, দারুণ দারুণ। এটা তো বিয়েবাড়ি গেলে আমি মাস্ট ট্রাই পরবই, এটা খুলে যাক যা যাক। কিন্তু আমার ওই এসেও আসছে না। ও যে 4টে নোজপিন আমি এখন পরলাম, পরে তোমাদের দেখালাম, এটাই আমি রিসেন্ট কিনেছি। তো আগেরগুলো তো তোমরা দেখেছো, সেই জন্য আগেরগুলো আর বার করলাম না। তো এই নোজপিনগুলো পরা খোলা তোমাদের কেমন লাগলো, নোজপিনটা পরে আমাকে কেমন লাগছে, আর মানে কোনটা কোথাও পরে যেতে পারি সেটা একটু অবশ্য করে কমেন্টে জানিও। তোমরা তো কমেন্ট করো না এই মুশকিল। আর তোমাদের আবার করে একটা থ্যাংক ইউ জানাচ্ছি, কারণ কি তোমাদের জন্য, তোমরা ভিডিওগুলো দেখছো বলেই আমার ভিউজটা বাড়ছে। ওয়াচ টাইম এখনও বাড়েনি সেভাবে, তবে ভিউজটা আমার 2.2 লাখ তোমাদের বলেছিলাম। তো সেটা দেখে আমার সত্যি খুব ভালো লাগছে, তাই জন্য তোমাদের স্পেশাল করে থ্যাঙ্কস জানাচ্ছি। তোমরা এভাবেই আমার পাশে থেকো, এভাবেই আমার ভিডিওগুলোকে দেখো। আর আমার আগের ভিডিওটাতেও তোমরা অনেকেই ভালোবাসা দিয়েছো, খুব ভালো লেগেছে আমারও। তো এভাবেই আমার পাশে বন্ধু হয়ে থেকো, এটাই আমি চাই। দেখো ইউটিউবে এসে এটাই এক সবথেকে বড় পাওয়া, সেটা কি বলো তো, মানে অনেক কাছের বন্ধু পাওয়া যায়। কারোর সঙ্গে কারোর দেখা হয় না, কারোর সঙ্গে কারোর যোগাযোগ হয় না, কিন্তু এই যে কমেন্টের মাধ্যমে তোমরা যে ভিডিওটা আমার দেখো তার মাধ্যমে মানে আমার সঙ্গে তোমার সঙ্গে অনেকটা চেনা জানা হয়ে যায়, তোমাদের মনের কথা জানতে পারি। এই যেমন রিসেন্ট আমি একটা ভিডিওতে জানতে পারলাম যে আমার ছেলে যেখানে সিট পড়েছিল আর কি পরীক্ষার, সোদপুরে গুরু নানক ইনস্টিটিউশন, তো তার পাশেই আমার একটা বন্ধু থাকে। সে আমার প্রত্যেকটা ভিডিও দেখে, প্রত্যেকটা ভিডিওতে আমাকে কমেন্ট করে। তারপরে শুধু কমেন্ট করে বলবো না, মানে কি বলতো, ভিডিওটা ভালো হলেও সে বলে যে হ্যাঁ দিদি এটা ভালো হয়েছে, খারাপ হলেও বলে দিদি এটা করো না, এটা করলে তোমার ভালো হবে না, এটা করলে তোমার ভালো হবে। এইরকম প্রকৃত বন্ধু আমি সত্যিই চাই, যারা আমার পাশে দাঁড়াবে, আমাকে সমালোচনাও করবে, আমাকে ভালোবাসবে। তো এই পথ চলাতে তোমরা যে আমার পাশে মানে আছো, তার জন্য সত্যি আমি খুব কৃতজ্ঞ। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ডু লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড অলসো সাবস্ক্রাইব বি প্যাশনেট উইথ সোমা। নিয়ে আসছি তোমাদের জন্য পরে একটা দারুণ ভিডিও। কেমন? আজকের মতো